ভাই কিন্তু ড্রাইভিং করতেছে না, গাড়ি অটোমেটিক যাচ্ছে। পা উঠাই দেখালো। আপডেট ফিচারের জন্য আরো $200 পে করলো, আমরা আরো আপডেট দেখতে পাবো এখন। এখন যদি ভাইয়া ঘুমো আসে সমস্যা নাই, কারণ ভাইয়া লোকেশন সেট করে দিছে অলরেডি। ওই লোকেশনে অটোমেটিক গাড়ি আমাদেরকে নিয়ে যাবে। এই যে ভাইয়া কিন্তু রিল্যাক্স মোডে আছে এখন। অনেক স্পিডে নিয়ে যাচ্ছে, কিন্তু একা একা নিয়ে যাচ্ছে আমাদেরকে। ভাইয়া কিচ্ছু করতেছে না। এটা হলো স্পিড লিমিট, ও রাস্তা থেকে স্পিড লিমিট 45। মানে যেটা স্পিড লিমিট আছে ও ওইটাই ধরে নিয়ে যাচ্ছে। ওটা থেকে 10 বেশি যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আমি সেট করে দিয়েছি ওইভাবে। ওকে ওকে ওকে। কোনো ড্রাইভার নাই গাড়িতে। ইয়ো গাড়িতে কেউ নাই, ভূত চালাচ্ছে গাড়ি। ওনারা ওখানে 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 ওনারা গাড়ি দেখতেছে, হ্যাঁ, যে ও গাড়িতে কোনো ড্রাইভার নাই, কেউ নাই, গাড়ি একা একা যাচ্ছে, কোনো ড্রাইভার নাই। আল্লাহ, আমি কিন্তু ফার্স্টে বলছি বুঝছেন ভাইয়া একবার, যে আমি মানে কয়দিন যাবতে আমার হচ্ছে কি, যে মানুষ যেরকম জামা কাপড়ের মতো গাড়ি বদলায়, আমার তো যেহেতু নিজের এখন গাড়ি নাই, তো আমি যখন যাত্রাতে উঠতেছি তখন সেটাতে, হ্যাঁ সেইটাই, এখন আবার আরেকটাতে আপনারা দেখতেই পাচ্ছেন। ভাইয়ার সাথে ফার্স্ট টাইম পরিচয় হয়েছে আমি। এটা কোথায় আছে এখন ভাইয়া? আমরা হার্লিসভিল, আচ্ছা, পেনসিলভেনিয়া হার্লিসভিলে আছি। যাচ্ছি কোথায়? যাচ্ছি মঙ্কর দিকে, মঙ্কর কমিউনিটি কলেজ। আচ্ছা ওকে। ভাই কিন্তু ড্রাইভিং করতেছে না, গাড়ি অটোমেটিক যাচ্ছে। পা উঠাই দেখালো, অটোমেটিক যাচ্ছে। আরে অনেক স্পিডে যাচ্ছে কিন্তু। 45 44। আমি একটু ঘুমাই, আপনি দেখেন। হ্যাঁ ঠিক আছে, ঘুমাইলেও গাড়ি যাবে। এই যে অটোমেটিক, আমরা টার্ন নিচ্ছি হালকা, গাড়ি অটোমেটিক যাচ্ছে। তো টেসলায় আমার ফার্স্ট টাইম ওঠা। সুন্দর তো। ও অটোমেটিক ডিস্টেন্সটা নিয়ে নিচ্ছে, সব মেইনটেইন করতেছে। যে গাড়ি হয়ে গেল, লেন চেঞ্জ করলো দেখাচ্ছে এখানে। ওয়াও, টেকনোলজি কত উপরে চলে গেছে। এতদিন মানে ভিডিওই দেখে গেছি, আজকে সরাসরি উঠলাম। চালাবেন নাকি একটু? না না না, আপনি চালাতে হবে না, আপনি শুধু বলতেছেন। এই তো না, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই। এই যে ভাই কিন্তু গল্প করতেছে, গাড়ি অটোমেটিকলি আমাদের নিয়ে যাচ্ছে। আচ্ছা, সিগন্যালের কি করতেছে ওটাও? এই যে সিগন্যাল যে হলো, ওইটাও ইয়ে করে দিতে অটোমেটিক। আর সাউন্ড নাই তো, মানে অস্থির। মানে এটা পেমেন্ট করলে আপনি আরো প্রিমিয়াম পাইবেন। একদম ফুল সানরাইজ, যেখানে আমি কিছু করা লাগে না, টার্ন সিগন্যাল সব কিছু দেখবে ওইটা। আমি নরমালি করি, বাট বুঝতে পারছি বুঝতে পারছি। জাস্ট এখানে ডেস্টিনেশনটা করে দিতে হয় না? আরে গাড়ির তো সেই স্পিড। আরে ভাই, শরীরের মধ্যে তো কাঁপুনি তুলে দিচ্ছেন। আল্লাহ, ওরা অনেক পিছনে আছে। এই রোডে পুলিশ থাকে না? টান দিব নাকি? একটা টান দিব, দেখি একটা টান দেন তো দেখি। আপনি এইখানে ধরবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এই যে সোজা রাস্তা যায়, দেখি। এখন না ভাই, সোজা রাস্তা যায়, এখানে খারাপ আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ভাই। আর একটা টান দিবে। আমি 0 থেকে আচ্ছা 60 কতক্ষণ লাগে? আচ্ছা আচ্ছা, গাড়ি তো অনেক ফোর্স।
অনেক স্পিডে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। আচ্ছা 35 সামনে। আচ্ছা ভাইয়া এখান থেকে একটা টান দিবে, দেখা যাক এখন। 0 থেকে, হ্যাঁ ওকে 0 থেকে 0। ওকে লেটস গো। 1 2 3। আরে ধাক্কা কি, শিট। 85 হয়ে গেছে। কয়েক সেকেন্ডে 80 প্লাস। হ্যালো, আপডেট ফিচারের জন্য আরো $200 পে করলো, আমরা আরো আপডেট দেখতে পাবো এখন। ব্যাকে দেখা যাচ্ছে। চেঞ্জ করতে হবে প্রোফাইলার, ফর সেলফ ড্রাইভিং। Yes. ভাই আর ধরা লাগবে না, এই আপনাদের নিয়ে যাবে যেখানে যাবো। মানে যেখানে যাচ্ছে অটোমেটিক। অ্যাড্রেস দিয়ে দিছি, সেখানে চলে যাবে। ওয়াও, এখন যদি ভাইয়া ঘুমো আসে সমস্যা নাই, কারণ ভাইয়া লোকেশন সেট করে দিছে অলরেডি। ওই লোকেশনে অটোমেটিক গাড়ি আমাদেরকে নিয়ে যাবে। এই যে ভাইয়া কিন্তু রিল্যাক্স মোডে আছে এখন। ঘুমায় পড়বো, তাহলে আমি ঘুমায় গেলাম গা। অনেক স্পিডে নিয়ে যাচ্ছে, কিন্তু একা একা নিয়ে যাচ্ছে আমাদেরকে। ভাইয়া কিচ্ছু করতেছে না। এটা হলো স্পিড লিমিট, ও রাস্তা থেকে স্পিড লিমিট 45। হ্যাঁ, মানে যেটা স্পিড লিমিট আছে ও ওইটাই ধরে নিয়ে যাচ্ছে। না, ওটা থেকে 10 বেশি যাচ্ছে। আচ্ছা আচ্ছা কারণ আচ্ছা, ওটা আমি সেট করে দিছি ওইভাবে। ওকে ওকে ওকে, অটোমেটিক থামাই দিছে। জুস। আপনি দেখতে পারবেন 0.6 মাইল পরে ও অটোমেটিক টার্ন করবে। হ্যাঁ, অটো টার্ন, কেউ টার্ন করবে না। ভাইয়া কিন্তু অলরেডি বসে আছে, গাড়ি একা একাই টার্ন করবে। অটো কোনো ড্রাইভারই লাগবে না। ভাইয়া রিল্যাক্সে বসে আছে, রিল্যাক্স। ভাইয়া একটু লিচি খাবেন? ভাই আজকে মেডিটেশন করতে ভুলে গেছি বাসা, আমি কি এখন করে ফেলবো? আচ্ছা করতে পারেন, সমস্যা নাই। এই যে গাড়ি সামনে স্ট্রেট, আমার কোথায় টান এখন আর একটু পারে। এই যে ভাইয়া কিন্তু বসে আছে, গাড়ি অটো টার্ন করবে। টার্ন রোডে চলে আসছে, রাইট টার্ন। সিগনালে দাঁড়াইছে, গাড়ি দেখতে পাশে কোনো গাড়ি নাই, সো রাইট টার্ন নিয়ে নিছে অলরেডি। অটোমেটিক স্পিড লিমিট 50 নিয়ে যাচ্ছে। এখানে টার্ন করবে, এদিকে ঢুকবে। আচ্ছা, লেফট টার্ন। ভাইয়া কিন্তু কিচ্ছু করে নাই। অসাম, জাস্ট অসাম। ওই যাইতেছে, মাথা নষ্ট ওই না, গ্যাপ ধরলো মেবি। পার্কিং খুঁজতেছে। আচ্ছা, হ্যাঁ। মানে গাড়ি কই? আচ্ছা আমাদের গাড়ি আরেকটা আসবে।
সুন্দর একটা মেয়ে হাই বলে গেল আপনাদের ভাই আপনাকে হাই বলে গেল দেখলেন হ্যাঁ ওই যে থামাইছে যে এই জন্য ওরা সম্মান জানাইলো ও আপনার তো হেভি কন্ট্রোল আমার গাড়ি আল্লাহ এখন বেরোচ্ছি এক্সেলেন্ট আমরা গাড়ি এখানে পার্ক করছি ভাইয়া এখন গাড়িকে নক করবে গাড়ি এখন আমাদের কাছে গাড়ি এখান থেকে পাঠাইতে পারি আবার নিয়ে আসতে পারি ইয়ে করতে পারি হ্যাঁ অটোমেটিক চলে যাবে দেখি একটু আমরা কিন্তু গাড়িতে নাই তো ভাইয়া এখন ভাইয়ার গাড়িকে এখান থেকে কন্ট্রোল করবে কোনো ড্রাইভার নাই গাড়িতে ইয়ো কোনো ড্রাইভার ছাড়া গাড়ি যাচ্ছে আমরা তো করতে করতে আসলাম গাড়িতে কেউ নাই ভূত চালাচ্ছে গাড়ি না এটা তো ইউটিউবে সবাই তো দেখছেই কিন্তু ফার্স্ট টাইম মানে হ্যাঁ বাস্তবে আমার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে না ভাইয়ার গাড়িকে ডাকতেছে এবং গাড়ি আসতেছে রাইট একা একাই যাচ্ছে কোন আল্লাহ ওনারা ওখানে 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 ওনারা গাড়ি দেখতেছে হ্যাঁ যে ও গাড়িতে কোনো ড্রাইভার নাই কেউ নাই গাড়ি একা একা যাচ্ছে কোনো ড্রাইভার নাই আল্লাহ গাড়ি ওইদিকে চলে গেছে ওই যে ভাইয়া যাচ্ছে আল্লাহ একা একা করে গেছে আপনার গাড়ি আপনারে খুঁজে পাচ্ছে না নাকি ওই যে কোনো ড্রাইভার ছাড়াই গাড়ি চলে গেছে ওখানে ভাইয়া যাচ্ছে এখন গাড়ি নেওয়ার জন্য হ্যাঁ সমস্যা নাই অবশ্যই সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ